গাড়িটা সব কিছুই ভালো আছে, আমার বাইকের চক্করে ইঞ্জিনটা খারাপ করছে। তো তখন আমি এই ভিডিও দেখি কোথায় গেলে ভালো ইঞ্জিনটা পাই, অনেক ভিডিও দেখছি। আমি কি কারণে ভিডিওগুলো আমি বানাই আপনাদের মাঝে দিই, এটা হলো যে আপনারা জানেন যে দীর্ঘ অনেক সময় আপনাদের গাড়ি আছে, আপনারা ইঞ্জিন নষ্ট হয়, গিয়ার বক্স নষ্ট হয়, বিভিন্ন ইঞ্জিনের পার্টসপাতি নষ্ট হয়, গাড়ির পার্টসপাতি নষ্ট হয়। এই জিনিসগুলো আসলে অনেকেই আপনারা খুঁজেন যে কোথায় গেলে ভালো হবে এবং কি ধরনের ভিডিও দেখলে আপনাদের মাঝে পছন্দ হবে। এইভাবেই আপনারা খোঁজাখুঁজি করার পরে আপনারা একটা স্থানীয় যে জায়গাটা ভালো লাগে সেই জায়গাটা আপনারা আসেন। আমি যে ভিডিওগুলো দেই সেই ভিডিওটা আমি দেই আসলে যে আমার মাধ্যমে আপনারা অনেক কিছু জানেন বা শিখেন। আপনারা আসেন, নিজ চোখে দেখবেন, নিজ কানে শুনে ভালো মন্দ যাচাই করে আপনি একটা জিনিস ক্রয় করেন। এই উদ্দেশ্য নিয়ে আমার ভিডিওগুলো আপনাদের মাঝে তুলে দিই। তার আগে আমি একটু কথা বলি ভিউয়ার্স, যারা আপনারা আমার চ্যানেলটি দেখতেছেন এবং যারা নতুন, অবশ্যই আপনারা দয়া করে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর অবশ্যই শেয়ারটা করতে বলি একটা কারণেই, যেহেতু আপনারা একটু বেশি শেয়ার করলে দেখা গেলো আপনার আশেপাশে বন্ধুবান্ধব আত্মীয় স্বজনরা দেখতে পারে। আমি আপনাদের কারণে আমার ভিডিওগুলো তৈরি করে আমি আপনাদের মাঝে তুলে দেই, কারণ এখানে আমি আমার লাইফটা আমি মানে এইভাবেই চাচ্ছি যে আমি দর্শকদের জন্য আমি যদি কিছু করতে চাই সেই উদ্দেশ্যে আমি ভিডিওগুলো আপনাদের মাঝে বানিয়ে আপনাদের কাছে দেই, যে আপনারা ভালো মন্দ দেখে যাচাই করে আপনি একটা জিনিস কিনেন। খালি রঞ্জু অটোমোবাইলস না, যে কোনো জায়গাতে আপনারা কিনেন নিজ চোখে দেখবেন। আপনারা অনেক সময় দেখা গেল যে অনেক বিশ্বাস করে বিভিন্ন সময় বিভিন্ন জায়গা থেকে ক্রয় করেন, আবার অনেকে ঠকে গেছেন, আপনারা দেখেন না দেখে কিনে নেন। আমি চাই আপনারা আমার ভিডিওর মাধ্যমে অনেক কিছু জানেন, শোনেন এবং ক্রয় করেন। আমি সেই উদ্দেশ্যে নিয়েই আসছি। এখানে আমার ডান সাইডে যে একটা গাড়ি দেখছেন প্রবোজ গাড়ি, সেইভাবেই একজন ইঞ্জিন ক্রেতা তারা রঞ্জু অটোমোবাইলসে আসছে। উনি যেভাবে মানে পছন্দভাবে দেখে যে জিনিসটা ক্রয় করে, সেই উদ্দেশ্যে নিয়ে আমি তার সাথে আপনার সাথে পরিচয় করাই দিব যে উনি আসে কী লাগিয়েছে এবং কোথা থেকে আসছে। আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম রাহমাতুল্লাহ। ভালো আছেন আপনি? জি আলহামদুলিল্লাহ। ভাইয়ার একটু নাম পরিচয়টা যদি একটু বলেন আমার ভিউয়ার্সদের কারণ। জি, আমার নাম সালাউদ্দিন। তো আমি আসছি মোহাম্মদপুর থেকে। তো আমি যখন এই গাড়িটা কিনি, গাড়িটা সব কিছুই ভালো আছে, আমার বাইকের চক্করে ইঞ্জিনটা খারাপ করছে। তো তখন আমি এই ভিডিও দেখি কোথায় গেলে ভালো ইঞ্জিনটা পাই, অনেক ভিডিও দেখছি। পরে আমি এই ভিডিওটা আমার কাছে পছন্দ হয়েছে। তারপরে আমি এটা আর কি ভিডিও দেখছি বারবার, প্রায় 10 দিন 12 দিন আমি ভিডিওটা দেখে তারপরে ওই যে ওখানে ফোন নাম্বার ছিল, পরে ওখানে আমি ফোন নাম্বারটা ওকে সংগ্রহ করে পরে আমি আর কি ফোন দিই, পরে আর কি কথা বলে তো আমি আসছি বিকেলের দিকে। তো বিকেলের দিকে এসে পরে আমি ইঞ্জিন আর কি, অনেক ইঞ্জিন আছে, পরে আমি ইঞ্জিন আর কি দেখার পরে আমার এই যে অনেক ইঞ্জিন আছে, তারপরে ইঞ্জিনটা আমি যেভাবে বলছি খুলে আমাকে সুন্দর ভিতরে যেরকম কালার থাকার কথা আলহামদুলিল্লাহ আমি ওরকম পাইছি। পরে আমি পছন্দ করে পরে বলছি যে এটা আর কি লাগাই দেন। পরে আলহামদুলিল্লাহ এখন আর কি লাগাই দিয়ে আর কি দিছে, এখন আলহামদুলিল্লাহ গাড়ি ওকে হয়ে গেছে। আপনি যে ইঞ্জিনটা ক্রয় করলেন সেই ইঞ্জিনটা বললেন যে কিছুক্ষণ আগে যে আপনি এটা কালারটা দেখছেন, কালারটা কেমন দেখছেন আপনি? কালারটা দেখছি সিলভার কালার। এটা দেখে কি আপনার পছন্দ হয়েছে? জি, এটা দেখে আমার পছন্দ হয়েছে। এই যে ইঞ্জিনটা লাগানোর পর যে মানে আমরা যেভাবে আমি ভিডিওগুলো দেই, যে আসলে আপনারা ইঞ্জিনটা লাগানোর পরে এটাকে ট্রায়াল দেওয়ার পরে এটা ভালো মন্দ অনেকেই মানে কনফিউশনে থাকে যে আমি কি আসলে ইঞ্জিনটা ভালো পাইছি কিনা, গাড়িটা চালানোর পরে ক্লিয়ার হচ্ছে কিনা, সাউন্ড কোয়ালিটি ঠিক আছে কিনা। আপনি কি এই ধরনের কোনো কিছু প্রবলেম পাইছেন না সমাধানে আছে? না, আমি এসব কোনো কিছু প্রবলেম আর কি পাইনি। তো সাউন্ড আমার যে আগের যে ইঞ্জিন আছে সেটা প্রচুর আওয়াজ ছিল, এখন আলহামদুলিল্লাহ এটা লাগানোর পরে এখন আলহামদুলিল্লাহ ওকে গাড়ি। আর এখন আপনি কোনো মানে যে ইঞ্জিন লাগানোর পর এখন তো রঞ্জু ভাই তো আপনাকে অবশ্যই এখন ছেড়ে দিবে, আপনি কি এখন যাওয়ার জন্য প্রস্তুত? জি ইনশাল্লাহ এখন আর কি রওনা দেব। থ্যাংক ইউ আপনাকে ভাই একটু সময় দেওয়ার জন্য। জি ধন্যবাদ। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। ভিউয়ার্স, যে ভাই উনি যে ইঞ্জিনটা ক্রয় করলো, শুনলেন যে কিভাবে সে আসছে। আসলে আপনারা আসেন,
ভালো মন্দ যাচাই করে কিনেন। আপনারা অন্যজনের উপরে ভরসা না দিয়ে নিজেরাই আসবেন, নিজেরা দেখবেন, ভালো মন্দ যাচাই করে একটা জিনিস ক্রয় করবেন। এটা অনুরোধ থাকলো আপনাদের মাঝে। আর যদি আপনারা চান যে দেখা গেল ইঞ্জিন চেয়ে আপনার নষ্ট হয়েছে বা গিয়ার বক্স নষ্ট হয়েছে, মানে কোনো প্রবলেম সলভ করতেছেন, এই সমাধানও আছে। আপনি আসবেন দেখে যে আপনি ইঞ্জিনটা নষ্ট নিয়ে আসছেন দেখে ইঞ্জিন লাগাই দিবে, ঘটনা কিন্তু তা না। এখানে রঞ্জু ভাই আসবে, গাড়িটাকে দেখবে, দেখার পরে সে ট্রায়াল দিবে। সে যদি মনে করে যে না উনি কোনো মতো মানে নর্মাল একটা সাউন্ড পাচ্ছে বা কোনো ধরনের একটা প্রবলেম পাচ্ছে, সে প্রবলেমটা যদি সলভ করা যায়, যদি আপনার ইঞ্জিনটা যদি না লাগায় ওইভাবে সে আপনাদেরকে বিদায় করে দিতে পারবে। সে যতটুকু কাজ করা কাজ করে দিবে। যদি মনে করে যে ইঞ্জিন লাগাইতে হবে, অবশ্যই আপনার সাথে পরামর্শ করে আপনি ইঞ্জিন লাগাইতে পারবেন। তারপর আসেন গিয়ার বক্সের ব্যাপারে। অনেকে গিয়ার বক্সে অনেক ধরনের প্রবলেম হয়, ঝাঁকি মারে, এই হয় সেই হয়, বিভিন্ন ধরনের প্রবলেম হয়। উনি এইটাও আমি যতটুকু দেখছি, আমার আরও ভিডিও দেখছেন, অনেক ক্রেতার সাথে কথা বলে দিচ্ছে আপনাদের সাথে, দেখা গেল অনেক সময় যে গিয়ার বক্সের যে প্রবলেমগুলো হয়, অনেকে আসে গিয়ার বক্স লাগানোর জন্য আসে, কিন্তু সে লাগায় না। কারণ সে আবার এটাকে রানিং সে চালায়া ট্রায়াল দিয়া যদি মনে করে যে না এটা সম্ভব, তাহলে লাগাবে। আর যদি বলে যে না সম্ভব না, তাহলে এটাকে আউট, মানে এটা ঠিকঠাক করে সে আবার বিদায় করে দিয়ে, যে এরকম ক্রেতা তার কাছে আসছে। তো অনেকেই তো আছে যে আসার লগে লগে কী হয়েছে সমস্যা, এই সময় গিয়ার বক্সের সমস্যা, খুলে লাগাই দিই। আসলে এইভাবে রঞ্জু অটোমোবাইলসে চলে না। আমি আপনাদের সাথে পরিচয় করে দেবো রঞ্জু অটোমোবাইলসের যে রঞ্জু ভাই। আপনি রঞ্জু ভাই ভালো আছেন? আপনি? আসসালামু আলাইকুম আলী ভাই। ওয়ালাইকুম সালাম। ভালো আছেন না? আলহামদুলিল্লাহ। এই ভাই যে গাড়িটা ইঞ্জিনটা লাগাইলো, সে আসছে, এই ইঞ্জিনটা কি আপনি আসার লগে লগে কি লাগাই দিচ্ছেন না এটাও ট্রায়াল করছেন? এইটা আসলে যখন ভাই আমার আসলো, আমি তখন 1 নম্বরে ছিলাম। উনি জি-মার্টের এখানে আসার পরে ইঞ্জিনটা ওভারহিট হয়ে পানি আর মোবিল এক হয়ে গেছে। ইঞ্জিনটা আগের থেকেই দুর্বল ছিল, এটা গ্যাস মারতো। তো এখানে আমার আইসেই ফোন দিল যে রঞ্জু ভাই আমি তো জি-মার্টের এখানে আটকে গেলাম। তখন আমি আবার ওখানে গেলাম, আর একটা গাড়ি ট্রায়ালে ছিলাম। তো যাওয়ার পরে দেখি এটা পানি আর মোবিল এক হয়ে গেছে গ্যাসকেটটা কাটার পরে। তো আমার পোলাপান নিয়ে এটাকে ঠেলে আনলাম। এটার দেখার সুযোগ ওইভাবে আর হইল না, আর স্টার্ট হইল না। তো যাই হোক, এখন ভাই আমার এখানে যে আসছে, আর দেখে বুঝতেছেন যে উনি কিন্তু আসলে খুব সরল, বুঝতে পারছেন, খুবই সরল। আমার কাছে আইসেই বলছে যে রঞ্জু ভাই আমি তো আসলে চিনি না, খুব ভালো একটা ইঞ্জিন আমাকে আপনি দেন, লাগাই দেন। আর এই জিনিসটা কাজ করলে আমি যে মানে মজা পাবো না। কি ইঞ্জিন লাগাই? এটা 1NZ। হ্যাঁ, 1NZ অটো এক্সেলেটার ইঞ্জিন। এটা লাগাই দিলাম, কিন্তু লাগানোর পরে আরও রোগ ছিল, কিন্তু এই রোগগুলো কিন্তু ফ্রিতেই সেরে দিলাম। কি ভাই, ঠিক কিনা? জি, একবারে ফ্রিতে। আপনার এটা তেলে স্টার্ট হচ্ছিল না, তেল আসতেছিল না, লাইনে প্রবলেম ছিল, ওটা ঠিক করে দিলাম। এরপরে রেস ঠিক ছিল না, হাওয়ার পাইপগুলা চেঞ্জ করে দিলাম। বাটারফ্লাই ভালো ছিল না, করে দিলাম। মানে আপনার অনেক কাজগুলোই ফ্রিতে এগুলো করেই ইঞ্জিনটা। কারণ আমি একটা ইঞ্জিন লাগানোর পরে এটা যদি আমার কাছে তো আসলে অনেকে এই সার্ভিসগুলোর কারণে কিন্তু রঞ্জু অটোমোবাইলসে আসতেছে, এই সার্ভিসটাই করে দিতে হবে। হ্যাঁ, এবং সবাই মানে হ্যাপি। অনেকে বলে যে রঞ্জু ভাই ভিডিওতে যেটা দেখি তার চেয়ে ভালো পাই, অনেকেই কিন্তু বলছে। কিন্তু আর সেটাই করার জন্য চেষ্টা করি, যে আমার এখানে যারাই আসে চিন্তা করি সর্বোচ্চ ভালোটা করার জন্য। কারণ একটা ইঞ্জিন যখন আমি বিক্রি করি, এই সাউন্ডটা আপনি ওনার হিসাবে আপনার দেখার দায়িত্ব না। আমার কাছেই ভালো না লাগলে ওইটা আমি নিয়ে এবার আমি শুরু করি অভিযান, যেটা সাউন্ড কেন স্মুথ হচ্ছে না, এটা রোগ কোথায়। কোনোটা ওয়ারিংয়ে থাকতে পারে, বাটারফ্লাইতে থাকে, হাওয়ার জন্য থাকে, হাওয়ার পাইপের জন্য। এগুলো আমি নিজের থেকে সলভ করে দিয়ে মানে একদম পরিপূর্ণ খুশি। আপনি পরিপূর্ণ যখন স্যাটিসফাই, এরপরে আমারও ভালো লাগে যে না ঠিক আছে। যার কারণে মানুষ যখন ট্রায়াল দেয়, একটা ইঞ্জিনের সাউন্ড দেখে কোয়ালিটি, সে কিন্তু আপনার ক্যামেরার সামনে এসে কিন্তু মনের কথাটাই বলে একদম। আপনারা যখনই আসবেন নিজের জিনিসটা আপনারা নিজে কিনবেন, খরিদ করবেন, আপনাদের ভালো লাগবে আশা করি। যার কারণেই আমি এই সিস্টেমটা যারা মানে আপনারা যারা মানে অন্যের উপর ডিপেন্ডেবল, যে কাউকে দিয়ে এই জিনিসটা কিনতে হবে, আমরা চিনি না, এই জিনিসটা চেঞ্জ করতে চাই, এই জায়গাটা থেকে সরে আসতে চাই। অবশ্যই ভিউয়ার্স আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার এখানে আসবেন। এখানে আসলে প্রতারিত হবেন না ইনশাল্লাহ। সকলে আলী ভাইয়ের এই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন প্লিজ, আর শেয়ার এবং কমেন্টস অবশ্যই করবেন। সকলকে ঈদ মোবারক, সকলে সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ আলী ভাই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভিউয়ার্স আজ তাহলে এ পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।